একসাথে রেডি 1 2 আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে স্বাগতম। সো ভিউয়ার্স, আমার সাথে বরাবর মতো আছে আরিফ ইমরান। সো ভিউয়ার্স, আমাদের সাথে একজন অতিথি আসছেন। আমি দেখতেই পাচ্ছেন অতিথি। তো ক্যামেরার সামনে তো সবসময় আমি বক বক করি, ভিউয়ার্সরা খুব ভালোভাবে জানে। সামনে না, যে সবসময় ক্যামেরার পিছনে আছে। আজকে আপনাদের সামনে চলে আসলো। সো ভিউয়ার্স, বেশি বক বক করবো না। আজকে দেখতে পাচ্ছেন তিনজনের হাতে তিনটা কোকাকোলা আছে, আর যে সবার আগে শেষ করতে পারবে তার জন্য রয়েছে এখানে 5,000 টাকা, একদম চকচকে নতুন নোট 5,000 টাকা। আর যে সেকেন্ড হবে তার জন্য রয়েছে এখানে মেকআপ, আর যে থার্ড হবে তার জন্য 5টা এলাস্টিক টান। সো ভিউয়ার্স, 1 2 3 লেটস স্টার্ট নাও। দেখা যাক বিসমিল্লাহির রহমানির রহিম কে আগে শেষ করতে পারে। সবাই আর দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে দুটা গরু। কি রে, এটা কি? এইটা কি? মাঝখানে জায়গা দাও। সোভিয়ার্স, প্রথম গরু, দ্বিতীয় গরু। সোভিয়ার্স, আমি এখানে একাই মানুষ। মানে কি করলো এরা? ভিউয়ার্স, এটা কি? মানে এত ঠান্ডা কোকাকোলা মানে মুহূর্তের ভিতরে শেষ করে ফেললো। এটাই তো টেকনিক, এটাই টেকনিক। মানে আমি বুঝতে পারলাম না কি করে সম্ভব। ভিউয়ার্স, ভাইয়া যে কোনো তোরা যে গরু, মানে এটা মানিস তোরা গরু, মানে গরু এইভাবে খায় না, ঠিক আছে? দেখুন দিয়ে এটা কেন আছে, এটা হলো সেকেন্ড ভাই। মানে আমি বুঝলাম না কি করে সম্ভব। আচ্ছা তুমি সোভিয়ার্স, যে চ্যাম্পিয়ন তার জন্য তো রয়েছে 5,000 টাকা। ভাই টাকা দে, এটা টাকা দে, আমার টাকা দে। এই ফকিরের মতো হাত আচ্ছা আচ্ছা ওকে, যে যে চ্যাম্পিয়ন হয়েছে তার জন্য তো 5,000 টাকা। এখনই আমরা তাকে বুঝাই দিব, সমস্যা নেই। 5,000 টাকা, তো 5,000 টাকা ভাইয়া আজকে ভরপুর ভরপুর যাও তোমার পার্টি হবে। তা আমি কিছু নিয়ে নিই না। আচ্ছা ওকে সোভিয়ার্স, আচ্ছা আচ্ছা ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, ও কষ্ট করে খাইছে তার জন্য 5,000 টাকা আজকের খেলায় পুরস্কার ছিল। সো আজকের চ্যাম্পিয়ন। সো আমাদের যে সেকেন্ড হয়েছে তার জন্য রয়েছে মেকআপ। তো এই মেকআপটা এখন যে চ্যাম্পিয়ন হয়েছে সে তাকে সুন্দর করে লাগাই দিবে। লাগাই দাও। দেখি একটা দেখি। আচ্ছা ওকে, তার মেকআপটা করাই দাও, সুন্দর করে মেকআপটা করাই দাও। দেখি আমার কথা দাও। আমার বলতে দাও, আমার বলতে দাও। সোভিয়ার্স, আচ্ছা আমিও একটু হেল্প করি, ঠিক আছে? তোমার হেল্প করবে কেন? আমি আমার এই ইলাস্টিক বাই দাও। এলাস্টিক কি করে তুই না তোমরা আমি না তোর কি মায়া হয় না? তুই আমার মারিস না, আমার মারিস না। সোভিয়ার্স, মানে দেখতে পাচ্ছি ইমরানের অবস্থা খুব খারাপ। সোভিয়ার্স, এখন আমার পালা। আমার কি একটু আসতে দিচ্ছে নাকি? আয় এদিকে আয়। একটা কথা বলি, এই ইলাস্টিক বাই। আমি মানে জাস্ট আরে পরে খাও আগে। পরে না। এই যে এলাস্টিক, এই যে আগে elastic। ধরতেছ না, 5টা না, এটা 3টা বাইট খাও। আমি বলি, আমি মনে করছিলাম কি যে এলাস্টিক আমার ভাগে পড়বে, বুঝছো? তার জন্য 5টার মধ্যে 3টে এলাস্টিক আমি লুকাই ফেলছিলাম। তুমি 3টে মারো, আমি 2টা মারি। আচ্ছা আচ্ছা ওকে, আমি কি ভয় পাওয়া লোক নাকি? মার। খারাপ ইমরান, একসাথে মারি, একসাথে। রেডি 1 2 এই দাও। এই দুইটা দিয়ে আমার বই। তোদের কি মায়া হয় না? দুটা কিন্তু চলে গেছে, এইটা নিয়ে 3টা। এই তো 3 4, আরেকটা আছে, আরেকটা কিন্তু শেষ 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 কিন্তু। ছবি দেখেন ভিউয়ার্স, আমার কি অবস্থা করে ফেলাইছে। ও মাই গড, এইভাবে কেউ মারে?
এই So viewers, এই আমার সাথে একটা সেলফি তুলো। সো ভিউয়ার্স, আমাদের খেলা আজকে এখানে শেষ করে দিতে আমার অবস্থা একদম খারাপ করে ফেলাইছে ভিউয়ার্স। মানে আমি দেখাইতে পারতেছি না, ক্যামেরা কীভাবে দেখা যাচ্ছে জানি না। সো ভিউয়ার্স, আমার অবস্থা খুব খারাপ। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আরেকটা কথা, আমাদের চ্যানেলে এখন আপনাদের ভালোবাসায় আমরা এখন 1000 জনের একটা ফ্যামিলি। সো ভিউয়ার্স, আমরা যদি আপনাদের ভালোবাসা না পাইতাম আমরা এত দূর এগোতে পারতাম না। অবশ্যই। সো ভিউয়ার্স, আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, বাঙালি হয়ে বাঙালিকে একটু সাপোর্ট করবেন, এটাই আশা। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ইমরান পকেটে আটা আছে, সে এখন রুটি বানাবে। আমার জন্য কিছু বলো। সবারই দাওয়াত থাকলো রুটি খাওয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চ্যাম্পিয়ন এই তোমাদের হাতে ধরো না মানে চ্যাম্পিয়ন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।